আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আমরাও বেশ ভালোই আছি আল্লাহর রহমতে। তো দেখো এখন সকালবেলা, তো সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন আমি সবার জন্য চা করে নিচ্ছি। প্রতিদিনের মতো তোমাদেরকে একটা কথাই বলবো, যারা এখনও লাইকটা দাওনি প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটার অনেকটাই ইমপ্রেশন বাড়িয়ে দেবে। তো প্লিজ লাইকটা দিয়ে দিও সকলে। এখন দেখো আমার চা হয়ে গেছে, তো চাটা আমি ঢেলে নিচ্ছি। তো চলো চাটা এখন সবাইকে দিয়ে দেব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমার চ্যানেলটাতে যারা নতুন এসছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো চায়ের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এখন বাজে সকাল 9টা। তো খাওয়া দাওয়া সেরে একটু হাতে সময় পেলাম, তো ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করাই যায়। ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি। তো ফ্রিজের কর্ডটা আমি খুলে দিয়েছি কারেন্টের থেকে। তো এখন ফ্রিজটা পরিষ্কার করে নেব। মাত্র 2টি উপকরণ দিয়ে ফ্রিজটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করব। তো বন্ধুরা দেখো ফ্রিজের যে তাকগুলো, তো এগুলো সব খুলে নিয়েছি আমি। তো খুলে নিয়ে ভালোভাবে স্কচব্রাইট দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ব্রাশ দিয়ে। তো সবগুলো পরিষ্কার হয়ে গেছে আমার। তো এখন আমি ফ্রিজটা পরিষ্কার করব। তো তার জন্য দেখো এখন একটা পাত্রে উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 2টো পাতিলেবু কেটে নিয়েছি। এখানে দেখো 2টো পাতিলেবু আমি কেটে নিয়েছি। আর এখানে বেকিং সোডা বা খাবার সোডা তোমরা যেটাই বলো। তো এই দুটি উপকরণ দিয়ে কিন্তু আমি ফ্রিজটা গন্ধমুক্ত আবার ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে। তো এখন আমি লেবুটা চিপে চিপে লেবুর রসটা বার করে নিচ্ছি। তো অনেকে অনেকভাবেই ফ্রিজ পরিষ্কার করে থাকে, তো আমি আমার প্রসেসে ফ্রিজটা পরিষ্কার করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই পরিমাণ মতো বেকিং সোডা নিয়ে নিলাম। তো এখন আমি সুতির একটা ভালো কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টা চুবিয়ে চুবিয়ে এখন একটু ফ্রিজটা মুছে নেব। তো আগেই বললাম ফ্রিজের কর্ডটা কিন্তু আমি আগেই খুলে দিয়েছি। তো এখন এভাবে ফ্রিজটা আমি পরিষ্কার করে নেব। তো এভাবে এই বেকিং পাউডার আর লেবুর রস দিলে কিন্তু একটু উষ্ণ গরম পানি করে নিলে একটুও কিন্তু গন্ধ থাকে না। ফ্রিজে কিন্তু একটা গন্ধ থাকে জিনিস, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে রাখতে। তো এভাবে যদি পরিষ্কার করা হয় তো একেবারেই কিন্তু গন্ধ করবে না। তো এটা দিয়ে পরিষ্কার করার পর আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে আবারও কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব। তো চলো এখন মুছে নেওয়া যাক, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো নতুনের মতো কিন্তু এখন চকচক করছে একদম। তো তোমরা দেখে বুঝতে পারছো তো? আশা করছি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে পরিষ্কার। তো পরিষ্কার করার পর আবার এই যে থাকগুলোকে লাগিয়ে নিয়েছি আর ফ্রিজে যা কিছু ছিল সেই প্রয়োজনীয় জিনিসগুলো আবারও রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। তো ফ্রিজ পরিষ্কার করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল, তো সময়টা অনেক কম, একটা কাজ করতে গেলে কিন্তু আর একটা কাজ হয় না। তো দেখো এখানে পেঁয়াজকলি কেটে নিয়েছি, তো পেঁয়াজকলিটা ভাজি করে নিচ্ছি। আর এখানে দেখো পুকুর থেকে মাছ ধরে এনেছিল, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ আমি তো ব্যস্ত ছিলাম, তোমাদেরকে বললাম। তো এখন মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে দেখো ডাঁটা শাক চচ্চড়ি হবে, তো সব কেটে নিয়েছি। আর এখানে ফুলকপি, তো ফুলকপি দিয়ে আর ওই যে পুকুরের জ্যান্ত মাছ দিয়ে রান্না করব। তো এখানে দেখো মাছটা আমি ভাজি করে নিচ্ছি। তো জ্যান্ত মাছ দিয়ে ফুলকপির তরকারি কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা ভেজে নিলে ফুলকপির যে গন্ধটা সেটা কিন্তু থাকে না, আর খেতেও কিন্তু স্বাদটাও কিন্তু ভালো হয় ফুলকপির। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি ফুলকপির তরকারিটা করব। তো এখানে দেখো ফুলকপির তরকারিটা করার জন্য আমি সব রকমের মশলা কষিয়ে নিয়েছি। তো এখন ফুলকপিটা দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। তো দেখো একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখনও আরেকবার কষিয়ে নেব, তারপর কিন্তু আমি মাছগুলো দেব। তো কষানো হয়ে গেছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, তো একটু ফুটে উঠলেই আমি তরকারিটা নামিয়ে নেব। তো আজকের মেনুতে পেঁয়াজকলি ভাজা আর ফুলকপি আলু আর মাছের ঝোল। তো ফুলকপির তরকারিটা দেখো মনে হচ্ছে যেন মাংস রান্না করেছি, এতটা সুন্দর হয়েছে। আর এখানে দেখো ডাঁটা শাক চচ্চড়ি, তো এটাও হয়ে গেছে। তো খুব লোভনীয় হয়েছে দেখতে কিন্তু। তো এখন রাত্রিবেলা, এখন দেখো তোমাদের ভাইয়া নিয়ে এসছে বিরিয়ানি। তো ছেলে আর বাবা খেয়ে নেবে এখন বিরিয়ানি। তো আমি তো রুটি খেয়ে নিয়েছি, তো এখন আনলো বিরিয়ানি, তো ওরা খাবে। তো আজকে বিরিয়ানি খেতে খেতে ভিডিওটা শেষ করা হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর দেখো বিরিয়ানিটা খুব ঝরঝরে সুন্দর। আর ছেলে দেখো বলছে তোমার ইচ্ছা, তুমি কি নেবে না নেবে। তো বাবা ছেলে মিলে এইভাবেই মিল করে ওরা খেয়ে নিচ্ছে। তো আমার ছেলের কিন্তু ফেভারিট হলো বিরিয়ানি। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।